আসসালামু আলাইকুম। প্রভাল, পোকরাজ এবং মুক্তা তিনটি রত্নপাথর নিয়ে চলে আসলাম। এই রত্নপাথর জ্যোতিষশাস্ত্র মতে যাদের মেষ রাশি তারা পড়তে পারবেন। মেষ রাশির মঙ্গল যদি খুবই দুর্বল হয়ে থাকে তাহলে প্রভাল রত্নপাথর বা রেড কোরাল আপনি পড়তে পারবেন। এখন আপনার মঙ্গল দুর্বল আপনি কিভাবে বুঝবেন? মেষ রাশির মঙ্গল যখন দুর্বল থাকে তখন কাজ শুরু করে শেষ করতে দেরি হয়, অস্থিরতা থাকে, সিদ্ধান্তে তাড়াহুড়া করে ক্ষতি হয়, বারবার চাকরি অথবা ব্যবসায় বাধা বিপত্তি আসে এবং অপ্রয়োজনীয় খরচ ও ঋণের চাপ বেড়ে যায়। এগুলো যদি হয় তাহলে আপনার মঙ্গল খুবই দুর্বল। সেক্ষেত্রে আপনি প্রভাল রত্নপাথর ব্যবহার করতে পারেন। তাছাড়া নিজের প্রতি আত্মবিশ্বাস কমে যাওয়া এবং রাগ নিয়ন্ত্রণের সমস্যা, উল্টোভাবে ভেতরে জমে থাকা ক্ষোভ, ধৈর্য কম, ছোট ছোট বিষয়ে ঝগড়া লাগার মতো প্রবণতা দেখা দেয়। লক্ষ্য ঠিক থাকলেও এনার্জি ঠিকমতো কাজ করে না। সেক্ষেত্রে আপনি কিন্তু একটি মুক্তা রত্নপাথর অবশ্যই পড়তে পারেন। এবং আর্থিক সংকট আপনি দূর করার জন্য, ঋণের চাপ যাতে কমাতে সহায়তা হয়, সংসারের শান্তি ও বরকত আনার জন্য আপনি একটি পোকরাজ রত্নপাথর ব্যবহার করতে পারেন। এতে করে আপনার আর্থিক সচ্ছলতা দূর হবে এবং মনের যে স্থিরতা আছে সেটা দূর হবে, নৈতিক একটা প্রভাব আছে সেটা বেড়ে যাবে, আপনার কাজের প্রতি কনফিডেন্সও বেড়ে যাবে। রত্নপাথর কখনো আপনার ঘরের মধ্যে টাকা এনে দেবে না, বাট আপনার মাইন্ডকে রিফ্রেশ করবে। আপনার মাইন্ড যদি রিফ্রেশ থাকে সেক্ষেত্রে আপনি প্রত্যেক কাজে আগ্রহী বোধ করবেন। আপনি যদি পোকরাজ পড়েন তাহলে আপনি এতটাই নিজেকে কনফিডেন্সের সাথে কাজের জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। আপনার যে আটকিয়ে রয়েছে যে কাজগুলো সেগুলো খুব তাড়াতাড়ি আপনার কাছে চলে আসবে, আপনি খুব সহজেই সেই কাজগুলো শেষ করতে পারবেন। আপনার মঙ্গল যদি খারাপ হয়ে থাকে আপনার সব কাজে বাধা বিঘ্নতা থাকতে পারে। সেই বাধা বিঘ্নতাকে কাটানোর জন্য অবশ্যই আপনি একটি রেড কোরাল বা রক্তপ্রভাল রত্নপাথর ধারণ করতে পারবেন। এই তিনটি রত্নপাথর যদি আপনি একসাথে ধারণ করেন তাহলে আপনার সমস্ত বাধা বিঘ্নতাকে অতিক্রম করে আপনি খুব তাড়াতাড়ি সাফল্যের শীর্ষে উঠতে পারবেন। তো আপনারা যদি সঠিক রত্নপাথরগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজ থেকে নিতে পারেন। আমরা দিচ্ছি 100% অরিজিনাল এবং ন্যাচারাল রত্নপাথর। আমাদের এই রত্নপাথরগুলো আমরা মূলত শ্রীলঙ্কা, ব্যাংকক এবং বাহিরের বিভিন্ন কান্ট্রি থেকে সংগ্রহ করি এবং আমাদের পেজ থেকে আমরা সুলভ মূল্যে এই রত্নপাথরগুলো দিয়ে থাকি। নিতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে নক দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনি আপনার রত্নপাথর কোনটি সেটা জেনে নিতে পারেন। কোনো রকমের একটি টাকা খরচ ছাড়া আপনি আপনার রাশি জানতে পারবেন। অবশ্যই আমাদেরকে নক দিবেন যোগাযোগের জন্য, আমরা আপনার অপেক্ষায় থাকব। আমাদের কাছে পাবেন আপনি বিভিন্ন রকমের রত্নপাথর। আপনার রত্নপাথর কোনটি দেরি না করে এখনই যাচাই করে নিন। ধন্যবাদ।